নমস্কার, আমি চন্দনা নস্কর। আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শককে আমি হার্দিক অভিনন্দন জানাই। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে রুমেন ফ্লু। রুমেন ফ্লু বলতে ছাগলের পাকস্থলীতে যে কৃমি হয়। ছাগলের সাধারণত 4টে পাকস্থলী আছে, আর সেই পাকস্থলীর মধ্যে 2টো পাকস্থলীতে কৃমিটা বেশি হয়, যেমন রুমেন আর রেডিকুলাম। রুমেন আর রেডিকুলামের মধ্যে এই কৃমিটা আর কি হয়। আর এই মানে এমন সুপ্ত অবস্থায় হয় যে ছাগলের আস্তে আস্তে ছাগল খুব স্ট্রেস হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আর ছাগল আস্তে আস্তে খুব অবনতির দিকে চলে যায়। আমরা আজকের যে বিষয়টা আলোচনা করব, এই রুমেন ফ্লু মানে কৃমি। রুমেন ফ্লু বলতে কৃমি, ছাগলের কৃমি হয়, মানে প্যারাসাইটের জন্যই আর কি কৃমিটা হয়। ছাগল অনেককে যারা বেশিরভাগ যারা ছাগল স্টল ফিডিংই খাওয়ায়, যেমন খড়, অনেকে খড় খাওয়ায় না, সেই খড়ের মধ্যে সুপ্ত অবস্থায় এই কৃমিটা থাকে। এমন সুপ্ত অবস্থায় থাকে যে সেই খড়ের খাওয়ার মাধ্যমে ছাগলের শরীরের মধ্যে চলে যায়, স্টমাকের মধ্যে গিয়ে তারপর আস্তে আস্তে কৃমিটা হওয়ার ফলে ছাগল আস্তে আস্তে খাওয়া কমিয়ে দেয়। ছাগলের মাঝে মাঝে দেখবে পাতলা পায়খানা হয়, এমন পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানা থেকে দুর্গন্ধও ছাড়ে। প্রায় দেখবে পাতলা পায়খানার ওষুধ তোমরা দিলে দেখবে কিছুদিন পরে আবার পাতলা পায়খানা হয়। তোমরা দেখবে আস্তে আস্তে ছাগলটা দেখবে, ছাগল বলো গরু বলো, আস্তে আস্তে দেখবে তার ডিহাইড্রেশন হতে হতে আস্তে আস্তে ছাগলটা একদম নিস্তেজ হয়ে পড়ে। আবার অবশেষে যদি তাকে ঠিকমতো যদি কৃমিনাশক করা হয়, আস্তে আস্তে সে মৃত্যুর দিকে চলে যাবে। তা আমাদের ছাগলের কৃমিনাশক করতে গেলে সাধারণত আমাদের বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে ভালো সেই রকম প্যাথোলজি নেই যে আমরা ছাগল চাষ করি, কম বেশি সবাই তো আমরা করছি, সেইভাবে প্যাথোলজি নেই আমাদের পশ্চিমবঙ্গে যে ছাগলটা কী কৃমি হয়েছে। কৃমি তো বিভিন্ন ধরনের কৃমি আছে, অনেক রকমের কৃমি আছে। যে ছাগলটা কী কৃমি হয়েছে সেটা প্যাথোলজি ল্যাব সেরকম আমাদের পশ্চিমবঙ্গে নেই যে সেই ল্যাবেতে নিয়ে গিয়ে ছাগলটা পরীক্ষা করাবো যে কী কৃমি হয়েছে, সেই কৃমিনাশকটা দিলে সাথে সাথে কৃমি সেরে যাবে। আর সেই প্যাথোলজি আমাদের নেই। সেই জন্য আমাদের কি করতে হয়, সেই জন্য আমাদের রেকমেন্ড করা হয় যে ছাগলের কৃমিনাশক যখন করবে আলাদা আলাদা বিভিন্ন রকম আলাদা আলাদা চেঞ্জ পরিবর্তন করে কৃমিনাশকটা করতে হয়। তা আমাদের কৃমিনাশকটা করতে গেলে কি হয়, আমাদের কৃমিনাশকটা সেই জন্য আমাদের আলাদা আলাদা করে কৃমিনাশক দিতে হয়। আর আমাদের এই যে কৃমিনাশকটার কথা বলছি, রুমেন ফ্লু, এই কৃমিটা এমন কুচো কুচো প্রথমে সুপ্ত অবস্থায় থাকে, আস্তে আস্তে সারা শরীরে ছড়িয়ে যায়। ওই রুমেন ফ্লুকের মধ্যে ওরা পুরো কবজা করে নেয়। আস্তে আস্তে একদম পুরো ছাগল কমজোর হয়ে যায়, এত কমজোর হয়ে যায় তাকে নিউট্রিশন প্রোটিন ঘাটতি হয়ে যায়, তারপর অ্যানিমিয়া হয়ে যায়। অ্যানিমিয়া হয়ে গেলে তো ছাগল তার বাঁচানো যায় না, বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। সেই জন্য আমাদের কৃমিনাশকটা খুব জরুরি ছাগলের ক্ষেত্রে। আর ছাগলের কৃমিনাশক করতে হলে কি আমাদের ওই পরিবর্তন করে দিতে হয়। আর আমি এর ট্রিটমেন্টটাও বলে দেবো যে কীভাবে এই কৃমিনাশকটা তোমরা করবে। মাস্ট এই কৃমিনাশকটা করতেই হয়, কারণ এই কৃমিনাশকটা না করলে ছাগলের বিশেষ করে ছাগলের ক্ষেত্রে বাঁচানো খুব মুশকিল। আমরা অনেক সময় বুঝতে পারি না যে ছাগলটা কী কারণে হচ্ছে, কি হচ্ছে। আমরা বাইরে থেকে তো দেখে তো বোঝা যায় না, উপলব্ধি করা যায় না। সেই জন্য আমাদের কৃমিনাশক প্রায় 1-1.5 মাস, আমি মাঠে চড়িয়ে খাওয়াই বলে আমি 1.5 মাস অন্তর অন্তর কৃমিনাশক করি। আর সেই কৃমিনাশকটা আমি তোমাদের বলছি যে কৃমিনাশকটা রুমেন ফ্লু হতে আটকাবে, যেটা এই যে শরীরের মধ্যে যে রুমেন পাকস্থলীর মধ্যে, সেই জন্য এই ছাগলের এই কৃমিনাশকটা করা খুব জরুরি। এই কৃমিনাশকটার নাম বলছি, বন্ধুরা ভালো করে এটা নোট করে নেবে। এই অক্সিক্লোজানাইট কম্পোজিশনের যে কোনো কৃমিনাশক, এই কৃমিনাশকটা দিয়ে এই যদি রুমেন ফ্লু হয় ছাগলের, এই অক্সিক্লোজানাইট কম্পোজিশনের যে কোনো মেডিসিন তোমরা নিয়ে আসতে পারো। যেমন অক্সিক্লোজানাইটের মধ্যে আছে টোলজান এফ ভেট, তারপর অক্সিক্লোজানাইট নিনজান আছে। হ্যাঁ, এরকম প্রচুর কোম্পানি আছে মার্কেটে। তোমরা এই কৃমিনাশকটা করাবেই মাস্ট। আর তোমরা কি করে বুঝবে যে এই রুমেন ফ্লুকে হয়েছে বা কি হয়েছে, এইটা ওই জন্য তো আমরা বুঝতে পারি না বলেই তো আমাদের সমস্যা হয়, আমরা অনেক ক্ষতির সম্মুখীন হই। যাতে আমরা ক্ষতির সম্মুখীন না হই, এই জন্যই আমি এই ভিডিওটা করছি। ছাগলের কৃমিনাশকটা কত পরিমাণ দেবে,
পরিমাণটা হচ্ছে পার কেজি বডি ওয়েটে 10 mg করে দিতে হয়। এটা পার কেজি বডি ওয়েটে 10 mg, মানে এই এইভাবে তোমরা ছাগলকে মেডিসিনটা তোমরা খাওয়াবে, কৃমিনাশক করবে। অবশ্যই তোমরা কৃমিনাশক করবে, যারা কমার্শিয়ালের মধ্যে করছো বা এমনিও করছো, তোমরা এই কৃমিনাশকটা এই মেডিসিনটা তোমরা অবশ্যই করাবে বন্ধুরা। আর এখানেই আমি ভিডিও পোস্ট করব। আর এইরকম ভিডিও যদি আরও পেতে তোমাদের চ্যানেলটিকে যারা নতুন দেখছে তারা সাবস্ক্রাইব করে রাখবে। আর বন্ধুরা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। ধন্যবাদ।